হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়ার্ল্ড। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাইক্রোওভেনে কীভাবে ইলিশ মাছের ভাপা রান্না করা যায়। যদিও এটাও আমার ফার্স্ট টাইম ট্রাই, মাইক্রোওভেনে ইলিশ মাছ ভাপা। তো চলো দেখি কিভাবে এটা বানানো যায়। আর প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর একদম মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে আমি 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে 5 জন মেম্বার, তো আমি আজকে প্রথম ট্রাই করছি বলে অল্প করেই ট্রাই করেছি। তো মাছগুলোকে নিয়ে ভালোভাবে ধুয়ে তাতে নুন, হলুদ আর কাঁচা সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সার বোল নিয়েছি, সেটার মধ্যে একটু সাদা সর্ষে, পোস্ত আর 2টো কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমরা ঝাল খুব কম খাই। আর আমি সাদা সর্ষে দিয়েই করছি, তোমরা চাইলে সাদা কালো 2টো সর্ষেই ইউজ করতে পারো। তো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর একটা বোল নিয়ে তাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে বোলটার ভেতরে পুরো যে আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম সেটাকে দিয়ে তার মধ্যে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে, আর কাঁচা লঙ্কা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এরপরে মাইক্রোওভেনের সুইচটাকে অন করে দিয়ে মাইক্রোওভেনটা অন হয়ে গেছে। তো তারপরে মাছের ওই যে বোলটা নিয়েছিলাম তার মধ্যে একটু ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আমি মাইক্রোওভেনের মধ্যে বোলটাকে দিয়ে দেব। বোলটা দিয়ে দেওয়ার পরে আমি মাইক্রোওভেনের দরজাটা দিয়ে দিলাম, আর ওখানে একটা মাইক্রোওয়েভ পাওয়ার লেভেল বলে একটা বটম আছে, সেটাকে প্রেস করে দিয়ে সেখানে যেই প্রেস করে দিয়েছি তখনই একটা পাওয়ার পি হিট বলে একটা অপশান আসবে। তো তার মানে মাইক্রোওভেনটা রেডি রান্না করার জন্য। এবার আমি 3 মিনিট টাইম সেট করে দিয়েছিলাম, তারপর স্টার্ট বোতামটাকে অন করে দিই। এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, তো আমি বুঝতে পারছিলাম না, মানে বুঝতে পারিনি যে কী হবে, আদৌ হবে নাকি কেমন হবে। তো 3 মিনিট টাইমই সেট করেছিলাম, সেই জন্য 3 মিনিট পরে যখন আমি মাইক্রোওভেনটা খুলেছিলাম দেখেছিলাম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বাট একটু বাকি ছিল, যে কারণে আমি আরও 2 মিনিট টাইম সেট করে দিই। তারপর মাইক্রোওভেন থেকে বোলটাকে বের করেছি, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর হয়েছে। তো আমার মাছটা পুরো রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো সবাই জানিও প্লিজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব